Hey guys, this is Fia Ahmed. আজকে কথা বলবো এজাজের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে যেটির মডেল হচ্ছে AK650। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ৬,৫০০ টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এজাজের এই কিবোর্ডটি আমার মতে তাদের এখন পর্যন্ত ওয়ান অফ দি বেস্ট লুকিং কিবোর্ড ইয়েট। আর শুধুমাত্র তাই নয়, এই কিবোর্ডটি ব্ল্যান্ড বাই করার মতো একটি কিবোর্ড। আর এটি বলার কারণ পুরো ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এজাজের বক্সগুলো কিছুটা প্রিমিয়াম করা দরকার। সব কিবোর্ডের বক্স অলমোস্ট সেম, আর এই কিবোর্ডটির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। বাই দ্য ওয়ে, বক্সটির মধ্যে থাকছে একটি ইউজার গাইড, একটি USB A2 টাইপ সি কেবল যা ব্রেডেড, একটি কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, থাকছে 2.4 GHz এর ডাঙ্গল, একটি ডাস্ট কভার অ্যান্ড কিবোর্ড। কিবোর্ডটি 65% লেআউটের অ্যান্ড ভেরি গুড লুকিং। টু বি অনেস্ট, রাইট নাও এই কিবোর্ডটি আমার ফেভারিট কিবোর্ড। কিবোর্ডটি প্লাস্টিক বিল্ড হওয়ার পরেও খুবই মজবুত। বেন্ড করার চেষ্টা করলে খুবই মিনিমাম বেন্ড হয়, যা এক্সপেক্টেড। বর্তমানে সেম লেআউটের কিবোর্ডগুলোর মধ্যে খুব বেশি পার্থক্য না থাকলেও এই কিবোর্ডটির মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, যার জন্য এই কিবোর্ডটি অন্য 10টা কিবোর্ডের থেকে দেখতে সম্পূর্ণ আলাদা। আর তার কারণ কিবোর্ডের ওভারঅল ডিজাইন, ডিসপ্লে অ্যান্ড পাশে থাকা নব, যার পজিশন সচরাচর দেখা যায় না, যে কারণে এই কিবোর্ডটি সব কিবোর্ড থেকে আলাদা। কিবোর্ডটির ওয়েট 746 গ্রাম, যা 65% লেআউটের জন্য নট ব্যাড। কিবোর্ডটি 3টি কালার ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে: স্টার নাইট গ্রে, হোয়াইট পার্পল অ্যান্ড আমার কাছে থাকা সাইড প্রিন্টেড ব্ল্যাক পিঙ্ক। কিবোর্ডের মধ্যে তেমন কোনো ব্র্যান্ডিং করা হয়নি, জাস্ট ডিসপ্লের ওপরে ছোট করে এজাজ লেখা রয়েছে, যা দেখতে সিম্পল অ্যান্ড কিছুটা এলিগেন্ট। কিবোর্ডের বেসে স্ট্যাপ প্যাটার্নে ডিজাইন করা হয়েছে, যার জন্য কিবোর্ডটি দেখতে কিছুটা পর্স দেখায়। তাছাড়া কিবোর্ডের বেসে দেওয়া হয়েছে 4টি রাবার প্যাড অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য দেওয়া হয়েছে ডুয়েল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট, আর প্রতিটি ফিটেই রয়েছে রাবার প্যাড। কিবোর্ডের মধ্যে হলনেস এলিমিনেট করার জন্য 5 লেয়ারের হাবিজাবি দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে সিলিকন মল্ড, স্যান্ডউইচ কটন, IXP প্যাড, পেট প্যাড অ্যান্ড সুইচ সকেট কটন। তাছাড়া কিবোর্ডটিতে ভাইব্রেশন অ্যাবজর্পশনের জন্য সিলিকন গ্যাসকেট দেওয়া হয়েছে, যার জন্য কিবোর্ডটিতে কিছুটা বাউন্সের প্রেজেন্স রয়েছে। কিবোর্ডটিতে একটি TFT ডিসপ্লে দেওয়া হয়েছে, যা যথেষ্ট ব্রাইট অ্যান্ড ছোট। একটি সুইচ রিপ্লেস করে তার জায়গায় ডিসপ্লে দেওয়া হয়েছে। আর তার পাশেই রাইট সাইডে দেওয়া হয়েছে একটি নব, যা 100% প্রিসাইজ অ্যান্ড অ্যাকুরেট। আর নবটি সাইডে হওয়াতে কিবোর্ডটিকে মডার্ন অ্যান্ড ইউনিক লুক দেয়। নবটি সাইডে হওয়াতে ব্যবহার করতে খুবই ইজি হয়ে যায়। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বললে, আমি এর চেয়ে বেশি ফ্রিকোয়েন্টলি কোনো কিবোর্ডের নব ব্যবহার করিনি, অ্যান্ড নবটি ডায়ালিং এক্সপিরিয়েন্স খুবই প্রিমিয়াম। কিবোর্ডটিতে দেওয়া হয়েছে ট্রাইমোড কানেক্টিভিটি, ব্লুটুথ 5.3, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ সি পোর্ট, মোড সুইচ অ্যান্ড উইন্ডোজ টু ম্যাকে শিফট করার সুইচটি দেওয়া হয়েছে কিবোর্ডের টপ লেফট কর্নারে। কিবোর্ডটির পোলিং রেট 1000 Hz, সো লেটেন্সি সংক্রান্ত ইস্যু ফেস করা কোশ্চেনের বাইরে। কিবোর্ডে 5000 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যা টিপিক্যাল কিবোর্ডের থেকে কিছুটা বেশি। বাট এই কিবোর্ডে 5000 mAh এর ব্যাটারি মানে ম্যাসিভ। তার কারণ কিবোর্ডটি 65% লেআউটের। আর এই 5000 mAh এর ব্যাটারি দ্বারা কিবোর্ডটিকে ফুল টাইম RGB অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 28 আওয়ার্সের মতো, অ্যান্ড LED অফ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 167 আওয়ার্সের মতো। আর আমার পার্সোনাল ইউজের রিপেল এফেক্ট রেখে ব্যবহার করাতে 7 থেকে 8 দিনের মধ্যে চার্জ করার প্রয়োজন পড়েনি। সো ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে কিবোর্ডটিকে গুড ইনাফ বলা যায়। কিবোর্ডটিতে দেওয়া হয়েছে ডবল শট ABS কিক্যাপস, যা শাইন থ্রু অ্যান্ড সাইড ইন গ্রিপ। কিক্যাপসগুলোর ম্যাক্সিমাম লেজেন্স স্পষ্ট, বাট মিনিমাম কিছু লেজেন্স অস্পষ্ট। কিক্যাপসগুলোর ফিনিশ ভালো, কিছুটা টেক্সচার রয়েছে অ্যান্ড এজগুলো কিছুটা শার্প। কিক্যাপসগুলো গ্রেডিয়েন্ট হওয়াতে অনেকটাই অ্যাট্রাকটিভ। আর এই কিক্যাপসগুলোর প্রোফাইল OEM। কিবোর্ডটিতে 2টি সুইচ ভ্যারিয়েন্ট রয়েছে: এজাজ ড্রিম ওয়েভ সুইচ অ্যান্ড এজাজ ফ্লাইং ফিশ সুইচ। সুইচগুলো প্রিলুব অ্যান্ড সুইচগুলোর মধ্যে কোনো স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স নেই। সুইচগুলো লাইট ওয়েট হওয়াতে ইউজ করলে ইমিডিয়েটলি অন্য সুইচগুলো থেকে কিছুটা ডিফারেন্স নোটিস করা যায়। সুইচগুলোর প্রেসিং ফিল খুবই ভালো, অ্যান্ড এই সুইচগুলো লিনিয়ার। প্রি ট্রাভেল 1.5 মিলিমিটার, টোটাল ট্রাভেল 3.6 মিলিমিটার, অপারেশন ফোর্স 35 গ্রাম অ্যান্ড বটম ফোর্স 40 গ্রাম। সুইচগুলো 5 পিনের অ্যান্ড অবশ্যই PCBও 5 পিন হট সোয়াপেবল। স্ট্যাপগুলো ফ্যাক্টরি লুব অ্যান্ড অলসো হট সোয়াপেবল। স্ট্যাপগুলোতে খুবই সামান্য পরিমাণের র্যাটেল রয়েছে, যা বোঝার জন্য খুবই সূক্ষ্মভাবে চেক করার প্রয়োজন পড়বে। আর এই কিবোর্ডটি কেমন সাউন্ড করে তা থাকছে ভিডিওর শেষের অংশে। এই কিবোর্ডের এলইডিগুলো যথেষ্ট পরিমাণ ব্রাইট অ্যান্ড স্যাচুরেটেড। কিবোর্ডের এলইডিগুলো সাউথ ফেসিং এর অ্যান্ড কিবোর্ডে 20টি লাইটিং প্রিসেট রয়েছে, যা চাইলে সফটওয়্যার বা অনবোর্ড কন্ট্রোল করা যায়। আর অনবোর্ড কিভাবে কন্ট্রোল করা লাগবে তা স্ক্রিনে দেওয়া থাকবে। আর এই কিবোর্ডের একটি ডেডিকেটেড সফটওয়্যার রয়েছে, যা পিন কমেন্টে দেওয়া থাকবে। সফটওয়্যারটি শুধুমাত্র ওয়াইড মোডে সাপোর্টেড, ব্লুটুথ অ্যান্ড 2.4 GHz মোডে আনসাপোর্টেড। সফটওয়্যারটি এজাজের সেই চিরপরিচিত সফটওয়্যার, যার ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। সফটওয়্যারটির দ্বারা কাস্টম করা যায় প্রোফাইল, করা যায় সুইচ রিঅ্যাসাইন, করা যায় সুইচ রিম্যাপিং, করা যায় ম্যাক্রো পরিবর্তন, করা যায় লাইটিং প্রিসেট, কাস্টম করা যায় পার্কি লাইট অ্যান্ড এক্সট্রা মিউজিক মোড তো রয়েছেই, তাছাড়া পরিবর্তন করা যায় গিভ।
ইন্ডিয়ান বলা যায়। বাজেট যদি হয়ে থাকে 6,500 টাকার মধ্যে আর চাচ্ছেন একটি ছোটোখাটো গুড লুকিং অ্যান্ড অলরাউন্ডার কিবোর্ড, তাহলে এই কিবোর্ডটি নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে, উইদাউট এনি ডাউট। হাইলি রেকমেন্ডেড অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।